আমার কাছে তো বাটি নেই, জুতাটির মধ্যে লুডুস রান্না করে খাবো। এই বুড়ি, এটা কিসে করে খাচ্ছিস? কি গন্ধ, ফালা এটা। আরে দাদিমার কাছে তো খাওয়ার জন্য একটি বাটিও নেই। দাঁড়াও, আমি কাঠ দিয়ে দাদিমাকে একদম সুন্দর একটি বাটি বানিয়ে দিব। প্রথমে কাঠটির মধ্যে বাটিটি এঁকে নিতে হবে, তারপরে সুন্দর করে ভালোভাবে ডিজাইন করে নিতে হবে। এরপরে কাঠটি একদম নিখুঁত ভাবে কাটতে হবে। আর বন্ধুরা, আমরা এই বাটিটি দাদিমার জন্য অনেক কষ্ট করে বানাচ্ছি, তাই তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই তো আমাদের বাটি তৈরি হয়ে গেছে, এবার দাদিমার কাছে গিয়ে দিয়ে আসি। দাদিমা ধরো, তোমার জন্য এই বাটিটি আনলাম। কি বলো, এত সুন্দর বাটি আমাকে দিছো? অনেক সুন্দর হয়েছে, সবাই লাইক করো।